আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এ ওয়ান পাকিস্তান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। সাথে আছি আমি আলামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল ইন্ডিয়ান ওরিয়ান্ট ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দর্শক, তার আগে আমার মোবাইল নাম্বারটা বলে দেবো 01331176401988881877 এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো ইন্ডিয়ার বিখ্যাত ব্র্যান্ড এবং বিখ্যাত কোম্পানির একটি 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং সবার পরিচিত একটি ব্র্যান্ড এবং সবার মুখে মুখে ব্র্যান্ডের নাম। সেই ব্র্যান্ড হলো বিখ্যাত ব্র্যান্ড হলো ওরিয়েন্টাল। ইন্ডিয়ার সিকে বিড়লা গ্রুপের একটি পণ্য ওরিয়েন্টের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দেখুন, খুবই সুন্দর এবং আকর্ষণীয় কালার এবং আকর্ষণীয় মডেলের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের সিলিং ফ্যান। দর্শক, খুবই সুন্দর এবং আনকমন, একদম লেটেস্ট। দেখেন 4টা পাখা এবং কালারটা কিন্তু খুবই সুন্দর, গোল্ডেন কালার, একদম ফুললি গোল্ডেন কালার। দেখেন, খুব আনকমন, একদম গোল্ডেন কালার। দর্শক, একদম ফুললি গোল্ডেন কালার। দর্শক, দেখেন খুবই সুন্দর কালারটা, একদম ফুল গোল্ড। যাদের বাসায় ডেকোরেশন করা তারা অবশ্যই গোল্ডেন কালারের ফ্যান পছন্দ, তারা অবশ্যই এটা কিনতে পারেন। কারণ অনেক বাসায় আছে যে খুব সুন্দর বলে কারুকার্য করে বাসার এবং ডিজাইন করে, সেই ডিজাইনের সাথে মেশিং করে আপনি গোল্ডেন কালার সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে। এবং পাখাটা কিন্তু 4টা পাখা, খুবই সুন্দর দেখেন। এবং কিন্তু এটার ভিতরে আরও দুটো কালার হয়। দর্শক, এটা হলো গোল্ডেনের ভিতরে গোল্ডেন কারুকার্য করা, একটা আছে অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন। দেন অফ হোয়াইট, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। দেখেন খুবই সুন্দর একটা কালার। একটা কালার আছে সিলভার। 3টা কালার। দর্শক, যেটা ভালো লাগে দর্শক সেটা নিতে পারবেন। এবং অরিজিনাল ইন্ডিয়ান সর্বোচ্চ বড় সাইজের একটি সিলিং ফ্যান, মানে 56 ইঞ্চি সাইজ এবং সর্বোচ্চ বড় সাইজের একটি সিলিং ফ্যান। এবং পাখাটা দেখেন, পাখাটা কিন্তু সর্বোচ্চ বড় 56 ইঞ্চি সাইজ। এবং কি পাখাটা কিন্তু 100% অ্যালুমিনিয়ামের তৈরি, যা আপনার কখনোই কালো হবে না এবং জং দেবে না, মরিচা পড়বে না। এবং কি মোটরগুলো 100% কপারের তৈরি মোটর, একদম সাউন্ডলেস শব্দবিহীন সিলিং ফ্যান। দর্শক, আর একটা কথা লাগে আপনার ডাস্টবিন, কোনো ময়লা জমবে না, ডাস্টবিহীন, একদম ডকুপিন করা, কিন্তু কালার নষ্ট হবে না এবং কালার ডিসকালার হবে না। ডকুপিন করা কিন্তু খুবই সুন্দর একটা সিলিং ফ্যান। এই রংটা হলো আমার গাড়িতে যে রংটা করে সেই রংটা যে করা হয়েছে, ডকুপিন করা। খুবই সুন্দর একটা সিলিং ফ্যান এবং অরিজিনাল ইন্ডিয়ান। যারা অরিজিনাল ইন্ডিয়ান এবং ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং কি সাউন্ডলেস আর শব্দবিহীন সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই কিনতে পারেন নিশ্চিন্তে। কারণ এটাই দেখেন, এই যে মেড ইন ইন্ডিয়া, একদম খোদাই খোদাইভাবে লেখা যায় প্রতিটি জায়গায়। এবং সাইজটা হবে 56 ইঞ্চি এবং কি ইন্ডিয়ার সিকে বিল্লাগুলো পণ্য অবশ্যই দেখে কিনবেন দর্শক। এবং কি তাদের বারকোডে দেওয়া আছে, অবশ্যই বারকোড দেখে অবশ্যই কিনবেন। এই দেখেন দর্শক, যারা ভালো মানের অরিজিনাল ইন্ডিয়ান সিলিং ফ্যান কিনতে চান এবং শব্দবিহীন সিলিং ফ্যান কিনতে চান এবং সাউন্ডলেস সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই ইন্ডিয়ান এই 4 পাখা সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং কি দর্শক, আরেকটা কথা লাগে, মোটরটা তৈরি কিন্তু 100% তামা এবং কি ডাবল ব্যারিং তৈরি, সে কারণে কিন্তু বাতাসের ডেলিভারি অনেক বেশি এবং কি টেকসই বেশি দিন। খুবই সুন্দর একটি সিলিং ফ্যান দর্শক। এবং অরিজিনাল ইন্ডিয়ান। দর্শক, আমরাই তো অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে সাশ্রয়ী মূল্যে। দর্শকের প্রাইসটা রাখবো অনলি 6500 টাকা, মাত্র 6500 টাকা পাবেন অরিজিনাল ইন্ডিয়ান ওরিয়ান ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দর্শক, আমার ভিডিও দেখে কিন্তু ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। যদি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শক, আমার মোবাইল নাম্বারটা বলে দেবো 017331176401988881877 এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, এই মহামারীতে ঘরে বসে কেনাকাটা করুন, নিজে সুস্থ থাকুন, আপনাদের সুস্থ রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।